যারা ইমো ব্যবহার করে তাদের ইমো অ্যাকাউন্টে কল এলে বা মেসেজ আসলে সাউন্ড হয় না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। প্রথমেই ফোনের ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর একদম নিচের দিকে হাতের বাম সাইডের কর্নারে প্লাস আইকন অপশনটিতে ক্লিক করব। এরপর একদম নিচের দিকে দেখতে পাবেন মোর অপশন, এখানে ক্লিক করব। এরপর 3 নম্বরে দেখতে পাবেন সেটিংস অপশন, এখানে ক্লিক করব। সেটিংস অপশনটিতে ক্লিক করার পর প্রথমে দেখতে পাবেন নোটিফিকেশন, এখানে ক্লিক করব। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস মেসেজ, এখানে ক্লিক করব। এরপর এখানে একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন সাউন্ড অপশন, এখানে ক্লিক করব। সাউন্ড অপশনটিতে ক্লিক করার পর প্রথমে দেখতে পাবেন নো সাউন্ড, এরপর দেখতে পাচ্ছেন ডিফল্ট, এখানে ক্লিক করব। এরপর এখান থেকে ব্যাগে চলে যাব। এরপর এখানে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস অ্যাক্টিভ, এখানে ক্লিক করব। এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন ভাইব্রেশন, এরপর দেখতে পাচ্ছেন সাউন্ড, এর পাশে দেখতে পাচ্ছেন দুইটা ইনেবল অপশন, এই দুইটাই আপনারা এখান থেকে অন করে দিবেন। আমি এখন এখান থেকে অন করে দিব। এরপর এখান থেকে ব্যাগে চলে যাব। এরপর একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসব, এখানে দেখতে পাচ্ছেন ইন অ্যাপ নোটিফিকেশন, এটাকে অন করে দিব। এরপর নিচের দিকে দেখতে পাবেন দুইটা অপশন, ইন অ্যাপ ভাইব্রেশন, এরপর দেখতে পাবেন ইন অ্যাপ সাউন্ড। আপনারা কি করবেন, ইন অ্যাপ ভাইব্রেশন এর পাশে দেখতে পাচ্ছেন ইনেবল অপশন, এটাকে ইনেবল করে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন ইন অ্যাপ সাউন্ড, এর পাশে দেখতে পাচ্ছেন ইনেবল অপশন, এটাকেও ইনেবল করে দিবেন। এরপরেও যদি আপনার ইমোর কলের রিংটোনের সাউন্ড না আসে তাহলে এখান থেকে ব্যাগে চলে যাবেন। ব্যাগে চলে আসার পর এখান থেকে ফোনের সেটিংস অপশনে ক্লিক করব। সেটিংস অপশনটিতে ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাচ্ছেন মোর সেটিংস। আপনাদের এখানে এরকম নাও আসতে পারে, আপনাদের এখানে থাকবে অ্যাপ্লিকেশন ম্যানেজার বা অ্যাপ্লিকেশন বা অ্যাপ ম্যানেজার। তো আমার এখানে দেখতে পাচ্ছেন মোর অপশন সেটিংস, এখানে ক্লিক করব। এরপর এখান থেকে অ্যাপ ম্যানেজার অপশনটিতে ক্লিক করব। এরপর এখান থেকে আপনার ইমো অ্যাপ্লিকেশনটি বের করে নেবেন। তো আমি আমার ইমো অ্যাপ্লিকেশনটির উপরে ক্লিক করব। এরপর এখানে 3 নম্বরে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন, এখানে ক্লিক করব। এরপর একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসব। এখানে দেখতে পাচ্ছেন ইনকামিং কল, এখানে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন ইম্পর্টেন্স, এখানে ক্লিক করব। ইম্পর্টেন্স অপশনটিতে ক্লিক করার পর প্রথমে দেখতে পাবেন এমার্জেন্সি, এখানে ক্লিক করব। তো এরপর এই অপশনটিতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ফোনের কলের রিংটোনের সাউন্ড চালু হয়ে যাবে।